আজকে আমরা তৃতীয় চতুর্থ এবং পঞ্চম শ্রেণী বাংলা ব্যাকরণের উপরে ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব। যদি আপনাদের কাছে এই ক্লাসটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। চলুন আমরা মূল ভিডিওটা শুরু করতে পারি। ধ্বনি বা বর্ণ, ধ্বনি কি এবং বর্ণ কি সেটা নিয়ে আজকে আলোচনা। আমরা জানি কোনো শিশুর মুখে দিয়ে আ উ যে সাউন্ডগুলা বের হয় এগুলোই হলো ধ্বনি। বর্ণ, আমরা বর্ণ বলতে কি বুঝি? সরু সরেয়া ক খ এগুলোকে আমরা বর্ণ বুঝি। যদি আমরা বলি সরু সরেয়া এগুলি হলো কি স্বরবর্ণ। ক খ এগুলা কি ব্যঞ্জন বর্ণ। আমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সংমিশ্রণে যে শব্দটা তৈরি হয় এটাই আমরা ধ্বনি হিসাবে ব্যবহার করি। এবার যদি বলি স্বরবর্ণ কাকে বলে? যে বর্ণ অন্য বর্ণের ছাড়া নিজে নিজে উচ্চারণ করতে পারে তাকে আমরা স্বরবর্ণ বলতে পারি। ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারণ হতে পারে না তাকে আমরা ব্যঞ্জন বর্ণ বলি। যেমন স্বরবর্ণ নিজে নিজে উচ্চারণ হয়, কি কোনগুলা? সরু সরেয়া রসি দিঘি এগুলা নিজে নিজে উচ্চারণ হয়। এবং ব্যঞ্জন বর্ণ অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া উচ্চারণ হয় না। ক খ গ গ উম চ। যেমন ক অ যুক্ত হয়, খ অ যুক্ত হয়। তাহলে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সংমিশ্রণে যেটা তৈরি হয় এটাকে আমরা বলতে পারি ব্যঞ্জন বর্ণ। বর্ণমালা আমরা পাই 46টা বর্ণ আছে, 46টা বর্ণ আছে। আমরা এই বর্ণগুলি উচ্চারণ করতে যে বাকযন্ত্রের যে জিনিসগুলো ব্যবহার করি এইগুলো হলো জিভ, কণ্ঠ, কণ্ঠ, তালু ও দন্ত, নাসিকা এগুলা দিয়ে আমরা বর্ণ উচ্চারণ করে থাকি। যদি আমরা বলি বর্ণের বর্গ, বর্ণের বর্গ কি? বোঝার সুবিধার্থে বর্গগুলা কি কি? যেমন আমরা ক ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। ক বর্গের মধ্যে কোনগুলো আছে? ক বর্গের মধ্যে কোনগুলো আছে? যেমন ক খ গ ঘ উম এগুলা ক বর্গের মধ্যে আছে। চ বর্গের মধ্যে কোনগুলো আছে? চ স বরিকার্য ঝ নিয় এগুলো আছে চ বর্গের মধ্যে। ট বর্গের মধ্যে কি কি আছে? ট ঠ ড ঢ ন ত থ দ ধ কি এরপরে দন্তান। প বর্গের মধ্যে কোনগুলো আছে? প ফ প ফ ব ভ ম। এবার আমরা ক বর্গের ভিতরে ক খ গ ঘ উম পাইছি, খ বর্গের ভিতরে চ বর্গের ভিতরে চ ছ পাইছি। এবার এই যে বর্গটিরে উচ্চারণ করতে গেলে ক খ যে উচ্চারণ করি তখন আমরা বাকযন্ত্রের কোন অংশটা ব্যবহার হয়?
বাকযন্ত্রের কোন অংশটা আমরা ব্যবহার করি? যেমন কণ্ঠ, ক খ গ গ, আমরা উচ্চারণ করতে এটা আমরা কণ্ঠ ব্যবহার করি। কণ্ঠ, কণ্ঠ ব্যবহার, এটার নাম কি? কণ্ঠবর্ণ। দেখো সবাই, ক খ গ ঘ উম, এটা উচ্চারণ করতে আমরা ব্যবহার করি কি? কণ্ঠ। তাহলে আমরা এটা কি কমু? কণ্ঠ বর্ণ। এরপরে আছে চ ছ জ বর্গজ ধ্বনিয়, এটা উচ্চারণ করতে আমরা কি ব্যবহার করি? তালু। তালু, মুখের মধ্যে উপরে যে জায়গাটা, এটাকে আমরা তালু বলি। জিহ্বাটা ওই জায়গাতে টাচ করি। চ ছ বর্গজ ঝ নিয়, তাহলে আমরা এটারে কি বলতে পারি? তালু। তাহলে এটারে আমরা কি? তালব্য বর্ণ বলতে পারি। ট ট ঠ ড ঢ মূর্ধন্য, এগুলা মৃদ, মৃদবর্ণ বলতে পারি। তারপরটা ত থ দন্ত, এটি দাঁতের সাহায্যে, এটি উচ্চারণ করতে আমরা দাঁতের প্রয়োজন হয়, ঠিক আছে, এটি কি দন্তবর্ণ বলতে পারি। প ফ উষ্ট, উষ্টবর্ণ বলতে পারি। এই জায়গাটা ক্লিয়ার তো? তাছাড়া কিছু ধ্বনি আছে, কিছু ধ্বনি না, বর্ণ আছে যেটি উচ্চারণ করতে নাকের সাহায্যের প্রয়োজন হয়, বা এটিকে আমরা নাসিকা ধ্বনিও বলতে পারি। যেমন উম, নিয়, ট, ন, ম, অং, এগুলি আমরা উচ্চারণ করতে নাসিকার প্রয়োজন হয়, এটিকে আমরা কি বলতে পারি? নাসিকা ধ্বনিও বলতে পারি। তারপর আরেকবার দেখি, ঠিক আছে, স্বরবর্ণ বা ধ্বনি কাকে বলে? বাকযন্ত্রের দ্বারা সৃষ্টি আওয়াজকে আমরা ধ্বনি বলি। বাকযন্ত্রের দ্বারা সৃষ্টি আওয়াজকে আমরা ধ্বনি বলি, ঠিক আছে। এবার স্বরবর্ণ কাকে বলি? স্বরবর্ণ বলতে কি বুঝি আমরা? যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারণ হয় তাকে আমরা স্বরবর্ণ বলি। যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারণ হয় তাকে আমরা স্বরবর্ণ বলি। ব্যঞ্জন বর্ণ আরেকটা আছে কি? ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ যে বর্ণগুলি স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারিত হয়, যে বর্ণগুলি স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারিত হয় তাকে আমরা ব্যঞ্জন বর্ণ বলি। এবার স্বরবর্ণের সাহায্য নিয়ে যে উচ্চারণ হয়, যে বর্ণগুলো, এটার মধ্যে কি কি আছে? ক খ গ ঘ উম, এটি সবগুলি স্বরবর্ণের সাহায্য নিয়েই উচ্চারণ।